5টি পাখির ইংরেজি নাম। 5 বার্ডস নেম অফ ইংলিশ। প্রথম পাখি দোয়েল, ইংরেজি নাম ম্যাগপাই, MAGPIE, ম্যাগপাই অর্থ দোয়েল। দ্বিতীয় এই পাখিটির নাম টিয়া, প্যারট। এই পাখিটির ইংরেজি নাম প্যারট, PARROT, এর অর্থ টিয়া। তৃতীয় পাখিটির নাম শালিক, এর ইংরেজি নাম মর্টিন, মর্টিন অর্থ শালিক, MARTIN, মর্টিন। চতুর্থ পাখিটির নাম কিংফিশার, এর অর্থ মাছরাঙা, মাছরাঙা। এই পাখিটির ইংরেজি নাম কিংফিশার, KINGFISHER, কিংফিশার। শেষ 5 নম্বর পাখিটির নাম হচ্ছে টুনটুনি, টেইলর বার্ড, ইংরেজি নাম টেইলর বার্ড, TAILORBIRD। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আমন্ত্রণ রইল।